Dear students, myself Bishwajit Bishwas, Assistant Professor, Pragati College of Education, Dagapur, Siliguri, District Darjeeling, West Bengal. Aasha kori tumra prottekei bhalo acho, shusto acho. Please stay at home and stay safe. Aaj amra je bishoyti alochona korbo, sei bishoyti कारिकुलम सम्पर्कित सो तुम्हरा कोर्स 8 बी कारिकुलम यूनिट 1 यूनिट 2 कारिकुलम सम्पर्क अनेक किछु शिखेछो आज कारिकुलम ट्रांजिशन यूनिट 3 बीएड फोर्थ सेम कोर्स 8 बी कारिकुलम ट्रांजिशन ये कारिकुलम ट्रांजेक्शन मध्य कौन कौन विषयगुलो इनफ्लुएंस करे थाके कौन कौन फैक्टर्सगुलो इनफ्लुएंस करे थाके सो डियर स्टूडेंट्स टुडे विल बी लर्न अबाउट फैक्टर्स इनफ्लुएंसिंग कारिकुलम ट्रांजेक्शन सो फर्स्ट कंसेप्ट एंड डेफिनेशन ऑफ कारिकुलम ट्रांजेक्शन तो करिकुलम ट्रांजेक्शन की करिकुलम ट्रांजेक्शन इज द इफेक्टिव एंड डिजायर्ड इम्प्लीमेंटेशन ऑफ द करिकुलम कंटेंट्स ऑन द बेसिस ऑफ एम्स एंड ऑब्जेक्टिव्स लिस्टेड इन द करिकुलम इट इनकॉर्पोरेट्स इफेक्टिव प्लानिंग फॉर प्रोवाइडिंग लर्निंग एक्सपीरियंसेस फॉर इट्स लर्नर्स ऑर्गेनाइजेशन ऑफ प्लानिंग एडमिनिस्ट्रेशन इम्प्लीमेंटेशन of the organized planning and evaluation of the implementations by the implementer and the expert in the relevant fields. Actually, curriculum transaction bolte amra khub shongkhepe bujhi jeta seta holo pathokromer sompadon ekta pathokrom toiri holo sei pathokrom ta ke amra sompadito korbo sei bishoyta hocche curriculum transaction এর যে লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি আছে সেই লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি পুরোপুরি লক্ষ্য করে তার উপর আমরা এটাকে সম্পাদিত করে থাকি তো এটাকেই মূলত কারিকুলাম ট্রানজেকশন বলা হয় এখানে আমি দুটো ডেফিনেশন দিয়েছি অ্যাকর্ডিং টু কানিংহাম ইট ইজ এ টুল in the hands of the artist. Artist means teacher to mold his material, the people, in accordance with his ideal in his studio. Studio means school. Actually, একজন শিক্ষক তার বিষয়বস্তুকে নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সেটার প্রভাব বিস্তার করে স্কুলের বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর সেটা প্রভাব বিস্তার করে সেটার কর্তৃত্ব স্থাপন করে সেটা হলো কারিকুলাম ট্রানজেকশন এগেন অ্যাকর্ডিং টু জিহাস দ্য কারিকুলাম ইজ অল অফ দ্য এক্সপিরিয়েন্সেস দ্যাট ইন্ডিভিজুয়াল লার্নার্স হ্যাভ ইন এ প্রোগ্রাম অফ এডুকেশন দোজ পারপাস ইজ টু অ্যাচিভ বোর্ড গোলস অ্যান্ড রিলেটেড স্পেসিফিক অবজেকটিভস হুইচ আর প্ল্যান্ড ইন টার্মস অফ এ ফ্রেমওয়ার্ক অফ থিওরি and research or past and professional practice. তো আমরা খুব সংক্ষেপে বুঝতে পারলাম কারিকুলাম ট্রানজেকশন কী জিনিস নেক্সট উইল ডিসকাস অন ফ্যাক্টর্স ইনফ্লুয়েন্সিং কারিকুলাম ট্রানজেকশন তো দেয়ার আর লট অফ ফ্যাক্টর্স আর ইনফ্লুয়েন্সড কারিকুলাম ট্রানজেকশন সো আই হ্যাভ মেনশনড হেয়ার ব্রিফলি few factors are mentioned here. Suppose first teacher, it's very important. Actually, শিক্ষক একটা কারিকুলামের হচ্ছে মূল স্তম্ভ. So let's see, the teacher must play a more significant role in designing the curriculum. Their role in curriculum implementation as an autonomous one. They select and decide what to teach from the prescribed syllabus. Or curriculum. Since transition takes
place through the interaction of the learners and the planned learning opportunities. The role and influence of the teacher in purpose is indisputable. Teachers must be involved in curriculum planning and development so that they can implement and modify the curriculum for the benefit of the learners. Actually, শিক্ষক এই পাঠ্যক্রমের হচ্ছে মূল স্তম্ভ যার উপরে পুরো বিষয়টা নির্ভর করে। কারণ একজন শিক্ষক যখন একটা পাঠ্যক্রম তৈরি হয়, একটা কারিকুলাম তৈরি হয়, সেই সময় একজন শিক্ষক তার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। ইভেন যে পাঠ্যক্রমটা তৈরি হলো, সেই তৈরি হওয়ার পরে সম্পাদন যখন করা হচ্ছে, ক্লাস ট্রানজিকশন যখন করা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু শিক্ষকের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ শ্রেণীকক্ষে সেই পাঠ্যক্রমের উপর ভিত্তি করে শ্রেণীকক্ষে পাঠদান শিক্ষকই করেন, তো যার ফলে শিক্ষকের গুরুত্ব কিন্তু এর মধ্যে খুবই অপরিসীম। নেক্সট, লার্নার। লার্নার অলসো ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর্স অফ ইনফ্লুয়েন্সিং কারিকুলাম ট্রানজিকশন, বিকজ বোথ টিচার অ্যান্ড লার্নার উই ক্যান সে বোথ আর ইম্পর্টেন্ট। লার্নার্স আর অলসো এ ক্রিটিক্যাল এলিমেন্ট ইন কারিকুলাম ট্রানজিকশন। While teachers are the arbiters of the classroom practice, the teachers hold the key to what is actually transmitted and adopted from the official curriculum. The learner's factor influences teachers in their selection of learning experiences, hence the need to consider the diversity characteristics of learners in curriculum transition. অ্যাকচুয়ালি পাঠ্যক্রম তৈরি হয় শিক্ষার্থীদের জন্য, আর সেই পাঠ্যক্রমকে সম্পাদন করেন শিক্ষক মহাশয়। এবার শিক্ষক যখন ক্লাসরুমের মধ্যে পাঠ্যক্রমটা নিয়ে বিষয় পাঠ্যক্রমের বিষয়বস্তু নিয়ে আলোচনা করছে, তখন সেই আলোচনাটার সাথে দরকার হয় শিক্ষার্থীর। অর্থাৎ শিক্ষার্থী ছাড়া পাঠ্যক্রমের গুরুত্ব একেবারেই কম, যার ফলে শিক্ষক পাঠ্যক্রমের বিষয়বস্তু আলোচনা করবে শিক্ষার্থীর সামনে, এবং শিক্ষার্থী সেই পাঠ্যক্রমের বিষয়বস্তু শোনার পরে সেটা উপযুক্ত ফিডব্যাক দেবে, রেসপন্স দেবে, এবং যেই পাঠ্যক্রমের উপর ভিত্তি করে শিক্ষার্থীর রেজাল্ট ভালো রেজাল্ট করবে, শিক্ষার্থী ভালো ডিগ্রি অর্জন করবে। সো লার্নার্স আর অলসো ভেরি ইম্পর্টেন্ট রোল ইন কারিকুলাম ট্রানজেকশন। Next is resource material and facilities. Of course, resource materials and facilities are also important because government, state government, central government, both they are provide some materials which are required for teaching learning process. Suppose textbook, teaching aids, stationery, বিল্ডিং, চেয়ার, টেবিল, ফ্যান এটসেট্রা। সো উই ক্যান সে নাও মিনিংফুল টিচিং অ্যান্ড লার্নিং টেক প্লেস উইদাউট অ্যাডিকুয়েট রিসোর্স ম্যাটেরিয়াল, রাইট? বিকজ ফর অফিসিয়ালি ডিজাইন্ড কারিকুলাম টু বি ফুললি ইমপ্লিমেন্টেড অ্যাজ পার প্ল্যান, দ্য গভর্নমেন্ট অর মিনিস্ট্রি অফ এডুকেশন শুড সাপ্লাই স্কুল। আমরা দেখে থাকি, আমরা লক্ষ্য করি যে সরকারের তরফ থেকে বিদ্যালয়গুলিতে বিদ্যালয়ের ঘর থেকে শুরু করে সাজ সরঞ্জাম থেকে শুরু করে টেক্সট বুক, টিচিং এইডস, স্টেশনারি, চেয়ার, টেবিল সমস্ত কিছু গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হয়। তো এই মেটেরিয়ালগুলো ব্যতীত ক্লাসরুমে শিক্ষাদান, পাঠদান করা খুবই অসুবিধাজনক। সো উইদাউট টেক্সট বুক, উইদাউট টিচিং এইডস, উইদাউট চেয়ার, উইদাউট টেবিল উই ক্যান টিচ, যার ফলে এর গুরুত্ব খুবই অপরিসীম। রিসোর্স ম্যাটেরিয়ালস অ্যান্ড ফ্যাসিলিটিস। অ্যান্ড নেক্সট ইজ দ্য স্কুল এনভায়রনমেন্ট। ওয়ান আদার ফ্যাক্টর দ্যাট ইনফ্লুয়েন্স কারিকুলাম ট্রানজেকশন কনসার্নস দ্য পার্টিকুলার সার্কামস্টেন্সেস অফ ইচ স্কুলস।
Schools located in rich socioeconomic environments and those that have adequate human and mental resources can implement the curriculum. ये गलत हो गया. कैन इम्प्लीमेंट होगा, ये जो वर्ड कैन इम्प्लीमेंट होगा. कैन इम्प्लीमेंट द करिकुलम टू एन एक्सटेंट दैट वुड बी डिफिकल्ट और इम्पॉसिबल फॉर स्कूल्स इन पुअर इकोनॉमिक एनवायरमेंट्स. एक्चुअली स्कूलेर एक पाठ्यक्रम सुष्ठुभावे परिचालना होबे, एक स्कूलेर भालो रेजल्ट होबे, एक स्कूल अनेक प्रोग्रेस होबे, सेटा पुरोपुरी डिपेंड करे ओई स्कूलेर एनवायरमेंटेर उपर. স্কুলের এনভায়রনমেন্ট যেমন দরকার, পারিপার্শ্বিক এনভায়রনমেন্টের সাথে স্কুলের এনভায়রনমেন্ট খুবই সম্পর্কিত. কারণ পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট যদি ভালো না থাকে, স্কুলের এনভায়রনমেন্ট কখনোই ভালো হওয়ার সম্ভাবনা থাকে না. তো সেক্ষেত্রে স্কুলের এনভায়রনমেন্ট, পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট দুটো মিলিয়ে স্কুলে একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করতে হয়। কারণ সুষ্ঠু পাঠ্যক্রমের মধ্যে অনেক কিছুই রয়েছে, খেলাধুলা, পড়াশোনা, নাচ গান সমস্ত কিছুই রয়েছে. এই পুরো বিষয়টাকে যখন সম্পাদিত করতে যাবে, তখন একটা সুষ্ঠু পরিবেশের দরকার হয়। সেই পরিবেশ স্কুলে থাকা উচিত. নেক্সট ইজ কালচারাল অ্যান্ড আইডিওলজি. কালচারাল অ্যান্ড আইডিওলজিক্যাল ডিফারেন্স উইদিন এ সোসাইটি অর কান্ট্রি ক্যান অলসো ইনফ্লুয়েন্স কারিকুলাম ট্রানজেকশন. Some communities may resist a domineering culture or government ideology and hence affect the implementation of the centrally planned curriculum. Actually, আমরা অনেককেই লক্ষ্য করে থাকি অনেক সময়ই, বিশেষ করে একদম গ্রামের মধ্যে যে কলেজ স্কুলগুলো থাকে, একদম গ্রামের ভিতরে যে স্কুলগুলো থাকে, সেই সব স্কুলগুলোর ক্ষেত্রে এই কালচারাল আইডিওলজিটার উপর বিশেষ লক্ষ্য করা যায়। কারণ কিছু কিছু জায়গা আছে, আমি একটু আগেই বললাম, স্কুল এনভায়রনমেন্ট এবং পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট, তো এমন কিছু জায়গাতে স্কুলগুলো আছে, সেই জায়গার পারিপার্শ্বিক যে পরিবেশ, সেই পরিবেশটা, যে কালচার, সেই কালচারটা একটা সুষ্ঠু পাঠ্যক্রমের জন্য উপযুক্ত নয়। সেক্ষেত্রে ওই কালচার একটা সুষ্ঠু পাঠ্যক্রমকে সম্পাদন করার ক্ষেত্রে অনেক ব্যাহত করে থাকে, যার ফলে কালচার এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ পাঠ্যক্রমের সাথে। নেক্সট ইনস্ট্রাকশনাল সুপারভিশন। অ্যাকচুয়ালি ইটস ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, ইনস্ট্রাকশনাল সুপারভিশন, বিকজ আমরা জানি উইদাউট হেড অফ দ্য ইনস্টিটিউশন একটা স্কুল, একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান ঠিকমতো চলতে পারে না। দ্যাটস ওয়াই সুপারভাইজ এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবারে একজন সুপারভাইজ করে, আমার বাবা, আমার মা, সে যেই হোক না কেন, যে গার্জিয়ান আমাদের ফ্যামিলির, একজন সুপারভাইজ করে থাকেন পুরো ফ্যামিলিটাকে। ঠিক একইভাবে একটা স্কুলকেও কিন্তু সুপারভাইজ করতে হয়। সেক্ষেত্রে এই সুপারভিশনের গুরুত্ব, দায়িত্ব থাকে স্কুলের প্রিন্সিপাল, স্কুলের হেডমাস্টারের উপর। So, curriculum transition cannot be achieved unless it has been made possible through the supervisory function of school head. The head monitors and guides curriculum implementation through ensuring that scheme of work, lesson plans and the record of marks are prepared regularly. Effective curriculum implementation does not take place in a school where a head is incapable of executing supervision functions. Actually, ওনাকে সমস্ত বিষয়ে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে স্কুলের পড়াশোনার পরিকাঠামো, সময় মতো ক্লাস হচ্ছে কি না, সমস্ত দিনগুলো, ছুটির দিনগুলো বাদে সমস্ত অ্যাক্টিভিটিগুলো ঠিক হচ্ছে কি না, টিচাররা লেসন প্ল্যান ইউজ করছে কি না, টিচাররা রেকর্ড কার্ড তৈরি করছে কি না, শিক্ষার্থীদের মূল্যায়ন সঠিকভাবে হচ্ছে কি না, শিক্ষার্থীদের প্রোগ্রেস রিপোর্ট তৈরি হচ্ছে কি না, পরীক্ষা ঠিক সময় নেওয়া হচ্ছে কি না, সমস্ত বিষয়ে ওনাকে, হেডমাস্টারকে সুপারভাইজ করতে হয়। সো ইট ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট
of transition, curriculum transition. Next is assessment. Obviously, আমরা কিছু তৈরি করার পর যদি সেটাকে টেস্ট না করি, সেটাকে যদি বুঝতে না পারি যে এটা কতটা ভালো হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, তাহলে সেটা পুরোপুরি ব্যর্থ। সেক্ষেত্রে কারিকুলাম ট্রানজেকশনের অ্যাসেসমেন্টের পার্টের গুরুত্ব ঠিক সেরকমই, বিকজ অ্যাসেসমেন্ট ইন দ্য ফর্ম অফ এক্সামিনেশন ইনফ্লুয়েসিং কারিকুলাম ট্রানজেকশন tremendously due to the great value given to public examination certificates by communities and schools teachers have tended to concentrate on subject that promote academic excellency on the other hand on the basis of assessment can determine the success of the curriculum and if it fails to achieve the target it calls for modification অ্যাকচুয়ালি পাঠ্যক্রম যখন তৈরি হয় সেই পাঠ্যক্রমটা টেস্ট যা যখন সম্পাদন করা হয় যখন স্কুলে দিয়ে দেওয়া হয় তখন সেই পাঠ্যক্রমটা কতটা কার্যকরী কতটা সুফল কতটা ইফেক্টিভ হবে সেটার মূল্যায়ন করা যেমন শিক্ষকের একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ কারণ সেটা মূল্যায়ন তখনই হবে শিক্ষার্থীদের এক বছর যখন পড়ার পরে যে রেজাল্ট বের হবে সেই রেজাল্টের উপর ডিপেন্ড করবে যে শিক্ষা এই পাঠ্যক্রমটা শিক্ষার্থীদের জন্য কতটা উপযোগী কারণ পাঠ্যক্রম তৈরি করার সময় অনেক বিষয়কে লক্ষ্য করতে হয় বিশেষ করে শিক্ষার্থীর মানসিকতা শিক্ষার্থীর চাহিদা শিক্ষার্থীর ইন্টারেস্ট সমস্ত বিষয়গুলোকে লক্ষ্য করে পাঠ্যক্রম তৈরি করতে হয় এই কোন লেভেলের শিক্ষার্থীদের জন্য এই পাঠ্যক্রম তৈরি হচ্ছে সেই লেভেলের শিক্ষার্থীরা এই পাঠ্যক্রম কতটা নিতে পারবে সে টোটাল বিষয়বস্তুগুলি কিন্তু লক্ষ্য রেখে করা হয় তারপরেও সেটাকে অ্যাসেস করা করতে হয় এই কারণে অ্যাসেস করতে হয় কারণ মডিফিকেশন হতে থাকে তোমরা জানো যে শিক্ষা কমিশন ভারতবর্ষে একের পর এক অনেকগুলো কমিশন তৈরি হয়েছে আমরা যদি স্বাধীনতার পরের কথা বলি 1952-54 1964-66 1986 2000 2005 2009 একের পর এক শিক্ষা কমিশন কিন্তু তৈরি হয়েছে কেন হয়েছে এটা কিছু কিছু জিনিস ইনক্লুড হয়েছে কিছু কিছু জিনিস এক্সক্লুড হয়েছে এই ইনক্লুড এক্সক্লুড যে হলো এটা হলো অ্যাসেসমেন্ট যে এই বিষয়টা শিক্ষার্থীদের ঠিকমতো হচ্ছে না এই বিষয়টাকে ঘুরিয়ে আরেকটু এভাবে করে দেওয়াটা উচিত সো এটা হলো অ্যাসেসমেন্ট এটা কারিকুলাম ট্রানজেকশনের ক্ষেত্রে খুবই উপযোগী গুরুত্বপূর্ণ নেক্সট সাম অফ দ্য রিকোয়ারমেন্টস অফ ইফেক্টিভ কারিকুলাম ট্রানজেকশন সাম অফ দ্য রিকোয়ারমেন্টস অফ ইফেক্টিভ কারিকুলাম ট্রানজেকশন আমরা কিছু কারিকুলাম ট্রানজেকশন করতে গিয়ে কিছু রিকোয়ারমেন্টস আমাদের দরকার সেই রিকোয়ারমেন্টসগুলো আমরা এক আলোচনা ফার্স্ট প্ল্যানিং So, planning should be perfect or accurate. आप जो planning कर रहा है ये planning एकदम scientific होना चाहिए ये planning एकदम perfect होना चाहिए आप level के हिसाब से students level के हिसाब से ये planning कर रहे हैं आप class 10 के students को students के लिए curriculum frame कर रहे हैं class 6 के लिए frame कर रहे हैं class 8 के लिए frame कर रहे हैं So, you should determined. नेक्स्ट क्लैरिटी ऑफ थॉट्स आप जो ये प्लानिंग किया है इस प्लानिंग में आपका जो थिंकिंग है आपका जो थॉट्स होगा ये थॉट्स एकदम क्लियर होना चाहिए क्योंकि आप एक के बाद एक जो फॉर्म करेंगे एक के बाद एक जो फ्रेम करेंगे तो ये टोटल आपको क्लियर कंसेप्ट होना चाहिए अदरवाइज आपका ये कंस्ट्रक्शन में बहुत प्रॉब्लम फेस करना पड़ेगा ऑर्गेनाइजिंग প্ল্যানিং হলো কনসেপ্ট ক্লিয়ার হলো তারপর বিষয়টাকে অর্গানাইজ করতে হবে আমি কোন বিষয়টা কখন দেব যেমন তোমাদের বিএডের জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি বিএড সিলেবাসের দেখবে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার চারটা সেমিস্টারে ভাগ করেছে
এটা অর্গানাইজ করে যে কারিকুলামটাকে কি করে, ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিছু থিওরিটিক্যাল বেস কিছু টপিক দিয়ে দেওয়া হয়েছে, সেকেন্ড সেমিস্টারে এসে তোমাদের জাস্ট কিছু থিওরি কিছু প্র্যাকটিক্যাল বেস টপিক তোমাদেরকে দেওয়া হয়েছে, কারণ থার্ড সেমিস্টারে তোমাদেরকে স্কুল ইন্টার্নশিপে যেতে হবে, তার আগে তোমাকে কিছু প্র্যাকটিক্যাল জিনিস শিখতে হবে। সো বিফোর গোয়িং টু স্কুল ইন্টার্নশিপ ইউ হ্যাভ টু লার্ন হাউ টু টিচ, হোয়েন টু টিচ, হোয়াট টু টিচ, অ্যান্ড ইউ শুড লার্ন অ্যাবাউট ডিফারেন্ট স্ট্র্যাটেজিস অফ টিচিং। সাপোজ হাউ ক্যান ইউ প্রিপেয়ার লেসন প্ল্যান, হাউ ক্যান বিকজ হাউ ক্যান ইউ প্রিপেয়ার লেসন প্ল্যান, হাউ ক্যান ইউ প্রিপেয়ার মাইক্রো লেসন প্ল্যান, হাউ ক্যান ইউ প্রিপেয়ার অ্যাচিভমেন্ট টেস্ট, হাউ ইউ ক্যান ইভালুয়েট ইউর লার্নার্স, হাউ ইউ ক্যান মোটিভেট ইউর লার্নার্স, হাউ ইউ ক্যান আস্ক কোশ্চেন্স অ্যান্ড হুইচ টাইপস অফ কোশ্চেন্স, এভরিথিং অল স্ট্র্যাটেজি ইউ হ্যাভ টু লার্ন বিফোর গোয়িং টু স্কুল ইন্টার্নশিপ। সো ফার্স্ট কারিকুলাম I have given some theoretical concept of the learner, and then second semester some theoretical, some practical, and third semester fully practical. So this is called organizing. To etake sundor hobe organize kore dewa hoy. So ei organize ta step by step thakte hobe. Boyer moddhe jemon simple to complex, মানে সহজ প্রথমে যে ইউনিটগুলো থাকে সহজ, তারপরে আস্তে আস্তে কঠিন, আস্তে আস্তে কঠিন থেকে কঠিনতর অবস্থাতে যায়, তো ঠিক একইভাবে এটা অর্গানাইজ করতে হবে। নেক্সট, নোয়িং হাউ উই উইল ট্রানজেক্ট, তোমাকে জানতে হবে তুমি কী করে এটাকে সম্পাদন করবে। রিভিউ অফ দ্য ওয়ার্ক, বিষয়টা প্ল্যানিং হয়েছে, তোমার অর্গানাইজ হয়েছে, তুমি কী করে ট্রানজেক্ট করছো, পুরো বিষয়টা তোমার মধ্যে আসছে, এবার তুমি পুরো বিষয়টাকে রিভিউ করো। রিভিউতে আমরা বুঝতে পারি আমার বিষয়টা সঠিক পথে যাচ্ছে কি না। ক্লিয়ারিটি অফ কমিউনিকেশন, কমিউনিকেশন শুড বি ক্লিয়ার। দেন অ্যাড্রেসিং ডিফারেন্ট লেভেলস অফ চিলড্রেন, তো ইউ মাস্ট বি থিঙ্ক অ্যাবাউট দ্য ডিফারেন্ট লেভেলস অফ দ্য চিলড্রেন। সো অলরেডি আই হ্যাভ ডিসকাসড বিফোর গোয়িং টু ফ্রেম কারিকুলাম, সো ইউ হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইউর লার্নার্স, ফর হুইচ লেভেলস স্টুডেন্টস ইউ আর গোয়িং টু প্রিপেয়ার কারিকুলাম। সো ফার্স্ট ইউ ডিটারমাইন্ড হোয়েদার ইট ইজ 6, 7, 8, 9, হুইচ লেভেল। সো নেক্সট ইজ নোয়িং, অবজারভিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং চিলড্রেন অ্যাট অল টাইমস। অবভিয়াসলি you should know your children, you should observe your children, and you should understand your children. Then time management, time management is also a vital point, because within 2 years, suppose your B.Ed course, B.Ed curriculum, so within 2 years which things you have to learn, kon kon bishoygulo tomake শিখতে হবে, সেই বিষয়গুলোর এই টাইমের মধ্যে 2 বছরের মধ্যে কমপ্লিট হবে কি না, 2 বছরের মধ্যে যতদিন আমরা ওয়ার্কিং ডে পাবো সেই ওয়ার্কিং ডের মধ্যে আমরা সেটাকে সম্পন্ন করতে পারবো কি না, তো এদিক থেকে তোমাকে কারিকুলাম ফ্রেম করার সময় সেটা কিন্তু তোমাকে বিচার করতে হবে। টাইম ম্যানেজমেন্ট, যে আমার 4 মাস ইন্টার্নশিপ, 1-3 মাস থিওরিটিক্যাল ক্লাস, 1 মাস ইভ্যালুয়েশন অ্যান্ড রেজাল্ট, তো এই করে পুরো বিষয়টাকে, পুরো টাইমটাকে আলাদা আলাদা পার্টে ভাগ করে দিতে হবে, সেটা কি হলো টাইম ম্যানেজমেন্ট। অ্যালার্টনেস, পুরো বিষয়টা যখন তুমি করতে যাবে সেই পুরো বিষয়টার মধ্যে কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে, তোমাকে সচেতন থাকতে হবে, বিকজ প্রথমেই বলেছিলাম এটা সাইন্টিফিক্যালি হতে হবে, এটা পারফেক্ট হতে হবে, যখনই পারফেক্ট সাইন্টিফিকের ব্যাপার চলে আসে অটোমেটিক্যালি তোমাকে সচেতনতা বাড়াতে হবে, কোনো দিক থেকে যাতে কোনো রকম মিস ইন্টারপ্রিটেশন না হয়। ম্যাটেরিয়াল অর্গানাইজেশন, এবং পুরো বিষয়টাকে অর্গানাইজ করার পরে যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো দরকার হতে পারে সেই ম্যাটেরিয়ালগুলোকে অর্গানাইজ করতে হয়। যেমন স্কুলে, বিশেষ করে স্কুলে লক্ষ্য করা যায় যে টিচিং এইডস,
টিচিং এইডস এই বিষয়গুলো কিন্তু গভর্নমেন্ট থেকেই প্রোভাইড করা হয়। ইভেন এটাও বলে দেওয়া থাকে স্কুলের তরফ থেকে সেই বিষয়ে টিচিং এইডস নো কস্ট লো কস্ট এই ধরনের টিচিং এইডস ইউজ করতে, যেটা স্কুল কর্তৃপক্ষ সেটা করতে পারে। তাছাড়া কতজন স্টুডেন্টের জন্য এটা হচ্ছে, একটা ক্লাসে একটা যখন আমি ইউজ করবো একটা ক্লাসে, যে কতজন স্টুডেন্টস কতগুলো ক্লাসে বসবে, কত চেয়ার টেবিল লাগবে, কতটুকু জায়গা লাগবে, কত রেশিওতে টিচার লাগবে, সমস্ত কিছু এই ম্যাটেরিয়াল অর্গানাইজেশনের মধ্যে আলোচনা করা হয়। সো হোপ ইউ আন্ডারস্টুড প্রপারলি অ্যান্ড থ্যাংক ইউ। নেক্সট টপিক উইল ডিসকাস নেক্সট ক্লাস, দ্যাট ইজ মোড অফ কারিকুলাম ট্রানজ্যাকশন। সো থ্যাংক ইউ, স্টে সেফ, স্টে অ্যাট হোম।